কি বলছো তুমি? বাসর রাতে তোমার স্বামীকে কথা বলতে তোমার একটু বুক কাঁপছে না? যেটা সত্যি সেটাই বলছি, যার জন্য বুক কাঁপছে না। কিন্তু বিয়ের আগে বললে না কেন? আপনাকে বলতে চেয়েছি, কিন্তু আপনি আমার কথা শুনতে চান না। হ্যালো নীলা, হ্যাঁ কেমন আছো তুমি? হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছি। কি করছো এখন? কিছু না, এই দাঁড়িয়ে আছি। ও আচ্ছা নীলা, আর তো মাত্র কয়েকটা দিন, সামনের শুক্রবার আমাদের বিয়ে। চলো শপিং করতে যাই। আপনাকে আমার কিছু কথা বলার ছিল বিয়ের আগে, যেটা আপনার জানা দরকার। আমাকে স্ত্রী হিসেবে পাওয়ার আগে আমার অতীত সম্পর্কে আপনার জানা উচিত। আমি তোমার সম্পর্কে কিছুই জানতে চাই না। তোমাকে আমার আব্বু আম্মু পছন্দ করেছেন, আর আমারও তোমাকে দেখে ভালো লেগেছে, আর তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। আর আমার এই ভালোবাসাকে আমি সুখী করতে চাই, কোনো কিন্তু নয়। আমি শুধু তোমাকে ভালোবাসি, তোমাকে আমার বউ হিসেবে পেতে চাই। মিথ্যা বললে হয়তো আমি আপনার কাছে ভালো থাকতাম, কিন্তু নিজের বিবেকের কাছে অপরাধী হয়ে যেতাম। আমি কি জানতে পারি তোমার অতীত জীবনের কথা? আমার এক বান্ধবী ছিল, যাকে আমি আমার নিজের বোনের থেকেও বেশি ভালোবাসতাম। তার বাসায় যেতাম। তার এক বড় ভাই ছিল, যাকে আমি আমার নিজের ভাইয়ের মতো সম্মান করতাম। কিন্তু আমি বুঝতে পারিনি তার মধ্যে একটা নরপশু লুকিয়ে আছে। একদিন আমি তার বাসায় বেড়াতে যাই। আমার বান্ধবী বাসায় ছিল না। আমি ভাইয়ার কাছে এক গ্লাস পানি খেতে চাই। ভাইয়া আমাকে পানি দেয়। পানি খাওয়ার পর আমি অচেতন হয়ে যাই। যখন আমার জ্ঞান ফিরে, আমি বুঝতে পারি আমার সব শেষ। নীলা, আমি সবকিছু বুঝতে পারছি, কিন্তু এ ঘটনায় তোমার তো কোনো অপরাধ নেই। তুমি তো পরিস্থিতির শিকার। তুমি তো জেনে বুঝে কোনো অন্যায় করনি, এতে তোমার তো কোনো দোষ নেই। দোষ যেটা করেছে ওই নরপশুটা। নীলা, তুমি অপবিত্র নও। আমার আজ নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে যে আমি তোমার মতো একজন সত্যবাদী স্ত্রী পেয়েছি, যে তার স্বামীকে ঠকাতে রাজি নয়। তুমি তো আমাকে কথাটা না বললেও পারতে, কিন্তু তুমি তোমার দুর্বল দিকটা আমার সামনে তুলে ধরেছো। আমি জানি তুমি কখনো আমাকে ঠকাবে না। নীলা, তোমার প্রতি আমার ভালোবাসা 1000 গুণ বেড়ে গেল। আমরা জেনে বুঝে একটা ছেঁড়া টাকাও নিতে চাই না, কিন্তু আমাদের অগোচরে কত শত ছেঁড়া টাকা আসছে আর যাচ্ছে, আমরা খবর রাখি না। আমার মিষ্টি বউ, তুমি পৃথিবীর সব ফুলের থেকেও আমার কাছে পবিত্র। আমি তোমার এই পবিত্র সাগরে আমার ভালোবাসার তরি ভেড়াতে চাই। আমার প্রেমের নৌকা ভেড়ানোর জন্য কি একটু জায়গা হবে?